আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রংপুর জেলার পীরগাছা উপজেলার সাতদরগা গোবরাপাড়া গ্রামে। দর্শক বন্ধুরা, আজকে এসেছিলাম মূলত এই গ্রামের একজন উদ্যমী উদ্যোক্তা হেমন্ত বাবু দাদার একটি নার্সারির ভিডিও করার জন্য। কিন্তু এই নার্সারি ভিডিও করতে এসে এর আগেও তো ছাগল আমি আপনাদের দেখেছি, এখন প্রায় শতাধিক ছাগল হয়েছে, মানে 100 ছাগল এই দাদার খামারে হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু ছাগি, পাঠা, তোতাপুরি, হরিয়ানা ক্রোস জাতের ছাগলগুলো তার এখানে অনেক বেশি রয়েছে। আপনারা জানেন যে আমাদের দেশে যারা বাণিজ্যিকভাবে ছাগল খামার করতেছে তারা কিন্তু ছাগল স্থায়ীভাবে কেউ লালন পালন করতে পারে নাই। যারাই করছে হয়তো দেখা গেছে 1 বছর, 2 বছর, 3 বছর পরে খামার ছেড়ে দিছে। কিন্তু এই দাদা দীর্ঘদিন থেকে ছাগল পালন করে যাচ্ছে। তার এখানে কবুতর আছে, গরুর আছে। তো এই যে 30-40টা ছাগল থেকে প্রায় 6 মাস বা 1 বছরের ব্যবধানে প্রায় শতাধিক ছাগল হয়েছে, সেই বিষয়গুলো দাদার কাছ থেকে জানবো। আর এই যে সুন্দর সুন্দর ছাগি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তোতাপুরি, হরিয়ানা, অন্য জাত রয়েছে। এগুলো হয়তো কিছুদিনের মধ্যে সেল হয়ে যাবে। আপনারা অনেকেই বারবার ফোন করেন যে ভাই আমরা ছাগল কই থেকে পাবো, ক্রোস জাতের ছাগলগুলো। সেই বিষয় নিয়ে দাদার সঙ্গে কথা বলবো, এখান থেকে ছাগল কিছু বিক্রয় হবে কিনা, এই যে এতগুলো ছাগল হয়েছে এখন তার জন্য এটা কতটা লাভজনক হয়েছে, কি কৌশল অবলম্বন করে ছাগল পালন করতেছেন যার কারণে তার খামারে কোনো রোগ ব্যাধি নাই বা ছাগল পালন তার জন্য লাভজনক মনে হয়েছে, এই বিষয়গুলো জানবো। সেই সাথে তার এখানে কবুতর রয়েছে, কবুতর পালন সম্পর্কে জানবো, সেই বিষয়গুলো আপনাদেরকে জানার চেষ্টা করবো। দাদা আমার সাথে আছে, আমরা দাদার কাছ থেকে তার এই ক্রোস জাতের ছাগল পালন সম্পর্কে বিস্তারিত বিষয় জানার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ছাগল পালন সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। দাদা আদাব। আদাব দাদা, কেমন আছেন? আছি দাদা, ভালো আছি। আচ্ছা, আমরা আজকে একটু আপনার ছাগল পালন সম্পর্কে জানবো। অনেক ছাগল দেখতে পাচ্ছি, কতগুলো ছাগল হয়েছে এখন? ছাগল প্রায় 100-র মতো হয়েছে আর কি। একটু জাতগুলো আমাদেরকে পরিচয় করে দেন, তারপর বাকি বিষয়গুলো জানবো। এটা দেখেন, এই যমুনাপুরি, এটা কিন্তু 3টে বাচ্চা হয়। এই ছাগলগুলো 6 মাস পর পর বাচ্চা দেয়। আর তোতাপুরি একটু বাচ্চা কম দেয়। এটা কয়বার বাচ্চা পাইছেন এর? এটা আমি এখানে 4বার বাচ্চা পাইছি, মোটামুটি 4বারে 3টে করি। আর এটা হলো তোতাপুরি, এটা আবার বাচ্চা কম দেয়, 2টা, একটা তাও 8-9 মাস পর পর। কি এইভাবে ছেড়ে দেওয়া থাকে? হ্যাঁ, এগুলা ছেড়ে দেওয়া থাকে। তোতাপুরি মানে এর মুখের মুখটা ব্যান্ড। এটা কি 100% না? হ্যাঁ, এটা 100%। যদি এটা হরিয়ানা কিন্তু ক্রোস, কিন্তু এটাও বাচ্চা 2টা দেয়, বাচ্চাও খুব গ্রোথ ভালো আর কি। বিশাল বড় বড় ছাগল একটা। এটা কয়টা করে বাচ্চা দেয়? এটা 2টা বাচ্চা পাইছি আমি, 3বার পাইছি। প্রেগন্যান্ট অবস্থা আছে নাকি? হ্যাঁ, এটা 1 মাস হলো প্রেগন্যান্ট। হরিয়ানা ক্রস এর সিংগুলো একটা সিনের বৈশিষ্ট্য আছে। আর কি আছে? আর এটাও তোতাপুরি এর কি বাচ্চা। এটা দেখা যায় 5 মাস বয়স হবে, 50-60টা বাচ্চা বিক্রি করব। এখন মা ছাগল কয়টা আছে? মা ছাগল প্রায় 25টার মতো হবে। আর বাচ্চা কতগুলো আছে? বাচ্চা প্রায় 70-80টা হবে। মানে বড় বাচ্চা, এটাও যমুনাপুরি, বিশাল বড়। হ্যাঁ, এটাও 3টা করে বাচ্চা দেয়। দর্শক বন্ধুরা, আমার সামান একটা ছাগল, এটা দুধও তো মনে হয় ভালো। হ্যাঁ, দুধ ভালো দেয়, বা 3টে বাচ্চাই খুব ভালো হয় আর কি। পাঠাও দেখতে পাচ্ছি 2টা বড়। হ্যাঁ, এটা তোতাপুরি, এর কোর্সে মানে ব্রিডিং করার জন্য রাখছে। হ্যাঁ, এটা ব্রিডিং আরো আছে, যমুনাপুরি আছে। এটাও কি তোতাপুরি না? এটা তোতাপুরি। এটাও তোতাপুরি। তাহলে তোতাপুরি কয়টা? 2টা বড় আছে ব্রিডিং এর জন্য, আর যমুনাপুরি আছে ঘরে। আচ্ছা, তোতাপুরি দিয়ে আমি যমুনাপুরিকে ব্রিডিং করাই, মোটামুটি বাচ্চার গ্রোথ খুব ভালো আসে। রিসেন্ট কোটার বাচ্চা দিছে? বাচ্চা কালকে হয়েছে এই বকরিটার, এটা প্রথম বাত হয়েছে। এটাও তোতাপুরি। ও, তোতাপুরি বাচ্চা পাইছে। এটা কালকে একটা বাচ্চা দিছে প্রথমবার। এই যে কালোটা দেখে যেটা গেল, এটা যমুনাপুরি। এটা 3টে করে বাচ্চা হয়। মূলত ছাগল পালন কত দিনে আসা, কত বছর হলো? ছাগল পালন 4 বছর হলো। 4 বছর। কয়টা ছাগল দিয়ে শুরু করছিলেন? প্রথমে একটাই বলা চলে, তারপরে কিনছিলাম 10টা, তারপরে 10টা, এই 20টা। ক্রস কিনছিলেন না অন্যতে? এটা ক্রোজেই আছে, আর 3-4টা কিনছিলাম অরিজিনাল। 4 বছরে কি পরিমাণ ছাগল হয়েছিল? 4 বছরে আমার তাতে দেখা যায় আমি প্রায় 50-60টার মতো বিক্রি করছি। এই যে ছাগল পালন করতে এসে কি দেখতে পেলেন ছাগলের? আসলে ছাগলে লাভজনক আছে। যেদিন আমার এই বাচ্চাটা 6 মাস বয়স হবে, এ বিক্রি করলে মোটামুটি প্রায় 25-30 হাজার টাকা হবে। ছাগি না পাঠা? হ্যাঁ, এটা ছাগি আর কি, মানে এর বয়স 5 মাস হবে আর কি। মোটামুটি পার্সেন্ট ভালো, 100% কিন্তু এটা। দাদা, আমি যেটা জানতে চাচ্ছিলাম, এই যে 4 বছরে হলে ছাগলে আসা, নার্সারি ব্যবসার পাশাপাশি যখন এটা শুরু করলেন, আপনার কাছে কি মনে হয়েছিল যে ছাগল পালন আপনি করতে পারবেন কিনা, বা বাধা কি কি এসেছে? বাধা বলতে এটার একটাই মেন হচ্ছে পিপিআর এ ভ্যাকসিন দিলে আর সমস্যা হয় না। আর টুকটাক দেখা যায় পাতলা পায়খানা যদিও
ধরে ওষুধ খাওয়াইলে ছাড়িয়ে যায়। আর অন্য কোনো সমস্যা না, আমি বেশিরভাগ খাওয়াই ওই যে এলোপ্যাথি ওষুধ, মানুষের যেটা? হ্যাঁ, মানুষের যেটা, তাতেই মোটামুটি কাজ হয়। আর যদি প্রেগনেন্ট থাকে বা ছোট বাচ্চা থাকে তাহলে হোমিও খাওয়াই, তাতেই মোটামুটি আমি দেখছি যে কোনো রোগ ব্যাধি নেই। আমি তো দেখছি আপনার এর আগে সেটটা ছোট ছিল, এখন বড় করছেন। হ্যাঁ, সেটটা বড় এখন করছি। কতগুলো ছাগল রাখার সেট করছেন? ছাগল আমার টার্গেট 120-30টা যেন যে সেট আছে, তাতে কোনো সমস্যা হবে না। সেটটা কি একটু উঁচু করে? হ্যাঁ, উঁচু করছি, এর কারণটা কি? 4 ফিট, মানে দেখা যায় যে ময়লাটা নিচে পড়বে আর ময়লার গ্যাসটা যাতে যেন দুই পাশেই বাইর হয়ে যায়। আর বেশি করে ক্ষতি করে ছাগলের এই ময়লাটা, মানে গ্যাসটা, ওর পায়খানা প্রচাপটা, এটা গ্যাস হলে ছাগলের দেখা যায় বিভিন্ন রোগ আক্রমণ করে। সেটা আর কি নাই, আমার নেট দিয়ে দেখছি হয়তো মশা টশাও ঢুকবে না নিচে। এখন এই ছাগলগুলোকে কি খাওয়াচ্ছেন বা কি? ছাগলগুলান খাওয়াচ্ছি আমি সকালে দেই 3 কেজি ফিট, হয়তো 5 কেজি ভুসি এইটা, আর খড় দেই হয়তো 5 কেজি। 100 ছাগলকে? হ্যাঁ, আর শুধু ওই পাতা খাওয়াই, মানে নার্সারি পাতা আছে। তো সেক্ষেত্রে একটা ছাগল দৈনিক কি রকম খাবার খায়? 10-12 টাকার মধ্যে আর কি মোটামুটি আমার হয় আর কি। দানাদার সহ? হ্যাঁ, দানাদারটা কি পরিমাণ দেন? দানাদার আমি অল্প, দেখা যায় যে এই 100 ছাগলে 10 কেজি হয়তো দানাদার, 2 বেলা আর কি 10 কেজি। তার মানে 100 গ্রাম করে? 100 গ্রাম। আর বাকিটা কি পাতা পাচ্ছে? হ্যাঁ, বাকিটা পাতা আর কি। আমরা সবসময় বলে থাকি যে ছাগল পালন অবশ্যই লাভজনক, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেকেই শুরু করেছে কিন্তু এই সেক্টর থেকে সরে গেছে। কিন্তু এর কিছু কারণ আছে, অবশ্যই সেগুলো যদি কারণ বলতে হয়তো ওরা জানতে পারে না বা ভ্যাকসিন দেয় না, মানে ভ্যাকসিন পিপিআর ভ্যাকসিন দিতে হবে, কৃমির ডোজ দিতে হবে, এটা নিয়ম মোতাবেক করলে আর কোনো সমস্যা নেই। আর ছাগলে অতিরিক্ত ভাত দেওয়া যাবে না, ভাত দিলে ওই ছাগলটার সমস্যা হবে। হয়তো দেখা যায় 2-1 মাসের মধ্যে সমস্যা হতে পারে ভাত খাওয়াইলে। ছাগল যদি একটু কম খায় তারপরেও সমস্যা নেই। আচ্ছা, 4 বছরে কি পরিমাণ টাকা ছাগল বিক্রি করছেন? আমি 4 বছরে যে টাকাটা ইনভেস্ট করছি আমার উঠে আসছে আর কি। এখন যেটা আছে লাভের। কি পরিমাণ টাকা ইনভেস্ট করা হয়েছিল এখানে? টাকা প্রথমে 4 লাখ টাকার মতো আমি ইনভেস্ট করছি ছাগলে। এই শেড সহ ছাগল কেন? না, শেড বাদে দেখা যায় 4 লাখ টাকার আমার উদ্যোগ আসছে, শেড সহ এখন দেখা যায় যে খরচটা করছি আমার খরচ উঠে গেছে। আচ্ছা, এখন বিক্রি উপযোগী কতগুলো ছাগল? বিক্রি প্রায় আমার টার্গেট যে 60টার মতো বিক্রি করব। 60টা? হ্যাঁ, আবার তো বাচ্চা হচ্ছে, এই পড়াইগুলো প্রেগনেন্ট। কিন্তু আমি যেটা জানতে চাই, আপনার এর আগেও ভিডিও দেখে অনেকে জানতে চায় যে ছাগল আসলে অনেকে ক্রয় করতে চায় ভালো মানের বা ক্রোধ জাতের ছাগলগুলো, আসলে যেগুলো বিক্রি করবেন আমাদের যদি একটু দামের বিষয়গুলো বলতেন, কোন ছাগলগুলোর দাম? এটা দেখা যায় যে 5, সেটা অবশ্য তোতাপুরি ক্রোধ। এটার দাম কেমন পড়বে? এটা দেখা যায় যে হয়তো 16-17 হাজার টাকা। এটা 16-17 হাজার? এই যে সুন্দর একটা দেখতে পাচ্ছি, এটা যমুনাপুরি। এটাও দেখা যায় 15-15 মতো আর কি। এটা তোতাপুরি, এটা একটু 100%। এটার দামটা একটু বাড়বে নাকি? হ্যাঁ, এটা দেখা যায় প্রায় 30-এর মতো হবে। এটা 6-7 মাস বয়স আর কি। এখন বর্তমানে কতগুলো বিক্রি উপযোগী আছে? আমার প্রায় টার্গেট যে আমি 50-60টা আবার বিক্রি করবো আর কি। 50-60টা কেমন? এটা বাজার মূল্য কেমন? বাজার মূল্য দেখা যায় যে 15-20, তাতে দেখা যায় 50-60টা 4-5 লাখ টাকার মতো বিক্রি করলে। আচ্ছা, তো বিক্রি হয়ে যাবে কি? আশা তো করা যায়, মানে কেননা এর আগে চাইছিল তো তখন বাচ্চা ছোট, এখন দেখা যায় বাচ্চা বড় হয়েছে। অনেকে চাইছে দিতে পারে, চাইছিল দিতে পারিনি, এখন চলে যাবে। হ্যাঁ, এখন চলে যাবে। তো এই যে 1 বছরে 4 লাখ থেকে 5 লাখ টাকা ছাগল বিক্রি হবে, এটা খরচটা কেমন আছে বছরে? মাসে দেখা যায় যে খাদ্য সহ প্রায় 30,000। তার মানে 1 বছরে হয়তো দেখা যাবে 3 লাখ 3.5 লাখ টাকার মতো খরচে আছে। এই বছরে আপনার খরচ টরচ বাদ দিয়ে লাভ কেমন থাকবে? দেখা যায় অর্ধেক দিয়ে থাকবে আর কি। দেশের অনেক উদ্যোক্তারা ছাগল পালন করতে চায়, আপনার কাছে কোন ছাগল পালনটা লাভজনক মনে হয়েছে? আমরা এটা আসলে বাণিজ্যিকভাবে করতে পারি? আমার মতে দেখা যায় তোতাপুরিটার চেয়ে যমুনাপুরিটা বাচ্চা প্রোডাকশন বেশি। দেখা যায় ওর 5 থেকে 6টা বাচ্চা বছরে পাওয়া যায়, আর তোতাপুরিটা 2 থেকে 3টা বাচ্চা, 4টা খুব কম হয়, মানে হয়তো 2বারে ওটা 8 মাস পর পর আর কি বাচ্চা দেয়, মানে তোতাপুরিটা। তাতে দেখা যায় হিসাব করলে যমুনাপুরিটাই লাভজনক বেশি। ওর 6 মাস পর পর বাচ্চা দেবেই, আর বাচ্চা হবে 3টে 6টা বাচ্চা হয়, নাইলেও একটা বাদ দিলাম আমি, একটা হয়তো নষ্ট হয় না, তারপরেও একটা বাদ দিলাম। 5টা দেখা যায় এমনিতেই 1 লাখ টাকার ঊর্ধ্বে। 20,000 করে একটা ছাগল? হ্যাঁ, 20,000 করি যদি ভালো গ্রোথ থাকে। হ্যাঁ, আচ্ছা, তার মানে একটা ছাগল থেকে পার মান্থ 1 লাখ টাকা? হ্যাঁ, 1 লাখ টাকা, নিম্ন 80,000 টাকা দেখা যায় এটা আসবেই যদি করতে পারে। আচ্ছা, তো ভবিষ্যতে ছাগল বাড়বে না কমাবে? ভবিষ্যতে বলতে কি আমি 100-র মধ্যে রাখবো, মানে 100-র মধ্যে রাখলে দেখা যায় 2টা লোক বা 1টা লোক আমি একটু সময় দিলে ভালো হয়। আর আমার যেহেতু নার্সারি আছে, কবুতরের খামার আছে বা গরুর খামার, ছাগলের খামার, মোটামুটি লোকের প্রয়োজন। এখন একটু লোকেই সমস্যা। লোক সমস্যা কেমন দেখা যায় যে প্রায় 30-35 জন কাজ করে। এই ধান কাটা আসলে ওদেরকে একটু কম পাওয়া যায়, যখনই কম পাওয়া যায় তখন একটু খারাপ লাগে। তো আমরা আপনার কবুতর দেখবো, ছাগল সম্পর্কে দর্শকদের জানালাম, কবুতর কি কি কালেকশন রয়েছে একটু দাম জানবো, গরুগুলো সম্পর্কে একটু জানবো, চলের ভিতরে দিকে যাই। দাদা, এখানে তো ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি? এটা নাম কি? এটা হচ্ছে কিং, এটা হচ্ছে বিউটি হোমার, এটা হচ্ছে এসার, এই পাশে এটা হচ্ছে কাকজা, এই যে চুল, এটা হচ্ছে বকরা। বকরা? হ্যাঁ, বকরা। এটা হচ্ছে পারবিন। দাদা বাচ্চাও দিছে দেখি। হ্যাঁ, বাচ্চা ডিম।
এই যে সুন্দর বাচ্চা দিয়েছে, এটা কোন জাতের বাচ্চা দিয়েছে? এটা সিরাজি। সিরাজি বাচ্চা দিয়েছে না? সিরাজি আর কি। এটা মোটামুটি বাচ্চা দেয়, এটা মাসে মাসে বাচ্চা দেয়। প্রতি মাসে কয় জোড়া দেয়? মাসে দেখা যায় এক জোড়া বাচ্চা পাবোই আর কি আমি। তাই? হ্যাঁ। এইটা কি? এটা হচ্ছে হোমার। হোমার? হ্যাঁ হোমার। এটাও মোটামুটি বাগদাত হোমার বলে। উপরের এটা একটা আনকমন কালার। এটা হচ্ছে মুখী। এটা হচ্ছে শর্ট পিস। শর্ট পিস? হ্যাঁ এটা শর্ট পিস। ঠোঁটগুলো ছোট ছোট? হ্যাঁ ঠোঁট ছোট। এইটা কোন জাত দাদা? এটা হচ্ছে টামলার বলে। আর পাশেরটা? এটা হচ্ছে আউল। কবুতর এখনো প্রায় 80 জোড়ার মতো আছে। বিক্রির মতো কোনো কবুতর? হ্যাঁ বিক্রি বলতে আমি একটু একটা রুমে রাখবো আর একটা রুম ছাড়ি দেবো। মানে হয় কি, মানে দেখা যায় যে ওই লোকজন আসলে আমার একটু রুমের সমস্যা, তো এই জন্য আমি একটা রুম আর কি ছাড়ি দেবো আর একটা রুম রাখবো, যে যেহেতু মোটামুটি আয় আসে একটা রুম থাক। আচ্ছা, কত প্রায় 50-60 জোড়া খাঁচা শুদ্ধ হয়তো বিক্রি করে দেবো। কবুতর থেকে আবার মাসে কেমন কি আসে? কবুতর থেকে না হলেও মাসে আমার 30-40 হাজার টাকা আসে আর কি, মানে খরচ টরচ যাও আর কি। তাই? খরচ দিয়ে 30-40 হাজার টাকা? 30-40 হাজার টাকা। মাসে কত জোড়া বিক্রি করা যায়? মাসে দেখা যায় যে প্রায় 60-70 জোড়া। কন্টিনিউ হয়? কন্টিনিউ হয়। প্রথমে হয়তো একটু লস খাইছিলাম, তারপরে এখন দেখা যায় মোটামুটি আমার ভালো আয় আসে আর কি। তো দাদা আপনার কবুতর দেখলাম, ছাগল দেখলাম, গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ গরু আছে। গরু কয়টা? গরু আছে প্রায় 10টা-12টার মতো আর কি। এগুলো কি কোন জাতের? এটা আছে ফিজিয়ান। দুধ প্রায় 20-22 লিটার দেয় আর কি এই গরুটা। এটা প্রায় 17-18 লিটার। এটা নতুন গাব আর কি। এগুলো দুধ স্থানীয়ভাবে সেল হচ্ছে? না, বাড়ি থেকে নিয়ে যায়। দুধের দাম কম, আমাদের এখানে 40 টাকা দুধ দেয়। 40 টাকা লিটার? 40 টাকা লিটার। দেখা যায় তাতে একটু খাদ্যর দাম হিসাবে মানে একটু গরুর বেপত্তা আর কি। বেপত্তা তার মানে লস আইটেম? হ্যাঁ লস বলতে কি, খাদ্য তো দিন যতই যায় অত বাড়ি যাচ্ছে। জি জি। মানে দেখা যায় ভুসি আগে আসছিল 1200 টাকা, এখন দেখা যায় যে 2000 টাকা উঠছিল ভুসি। ভাবছি যে আমি অল্প কিছু শর্ট করবো, কেননা একা মানুষ তো মোটামুটি দেখা যায় আমার পক্ষে একটু কষ্ট হয় আর কি। তার মানে গরু কি বিক্রি চিন্তা রয়েছে? হ্যাঁ গরু বিক্রি করবো হয়তো 3-4টা গরু বিক্রি করবো আর কি। এগুলো? হ্যাঁ এটা বিক্রি করবো। এখন কি খাবার দিচ্ছেন? নেপিয়ার ঘাস দিচ্ছি আর কি। তো দাদা আপনাকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার ছাগল সম্পর্কে একটু দর্শকদের জানালাম, গরু সম্পর্কে জানালাম, কবুতর সম্পর্কে জানালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের উদ্যমী কাজগুলো হাতে নিয়ে কাজ করে যাচ্ছেন সফলতার সাথে। ভবিষ্যতে এগুলো আরো উন্নয়ন কামনা করে শেষ করছি। ধন্যবাদ আপনাকে। আপনাদেরকেও ধন্যবাদ, সাফল্য কথা টিমকে ধন্যবাদ। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আদাব। দর্শক বন্ধুরা, কথা বলছিলাম উদ্যোক্তা হেমন্ত বাবু দাদার সঙ্গে। তার এখানে যে ছাগল দেখতে পাচ্ছেন প্রায় শতাধিক ছাগল রয়েছে। এগুলো সব ক্রোজ জাতের ছাগল। আমরা দেখেছি যে উন্নত ক্রোজ জাতের ছাগল যেগুলো, যেমন আপনার এই যে তোতাপুরি, হরিয়ানা যে ছাগলগুলো রয়েছে, এগুলো একটু গ্রোথটা বেশি হয়। এদের থেকে যে বাচ্চাগুলো পাওয়া যায় সেটার সাইজটা অনেক বড় হয়, আবার অল্প সময়ে দেখা যায় যে অধিক মূল্য পাওয়া যায় একটা ছাগল থেকে। সেই দিক বিবেচনায় ক্রোজ জাতের ছাগলটা অবশ্যই লাভজনক। দর্শক বন্ধুরা, আমরা জানার চেষ্টা করেছি হেমন্ত বাবু দাদা এই ছাগল থেকে কতটা লাভবান হচ্ছেন এই বিষয়গুলো। আমরা দেখেছি যে প্রতি বছরে আমাদের দেশে অসংখ্য খামারি ভাইয়েরা এই ছাগল পালনে আসতেছে, কিন্তু দুঃখের বিষয় বিভিন্ন রোগের কারণে, পারিপার্শ্বিক বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে অনেকে লসের সম্মুখীন হয়, ছেড়ে দিচ্ছে। তো আপনারা অবশ্যই ওই ধরনের অভিজ্ঞ যারা খামারি রয়েছে, খামারগুলো একটু ভিজিট করবেন, জেনে বুঝে শুরু করলে অবশ্যই এখান থেকে আপনার লাভবান হবেন। দর্শক বন্ধুরা, এই ছিল হেমন্ত বাবু দাদার ক্রোজ জাতের ছাগল পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।